এখানে কিছু বেসিক জিনিস আমি তোমাদেরকে দেখাই। এই হচ্ছে গিয়ার, এটা পিছনে 4টা গিয়ার আছে। এই পরে যেতেছি একটা বিষয় যে আমি হালায় মরে যেতেছি, বাট পাবলিকদের রিয়াকশন যদি তোমরা দেখো, যে ঘটনাটা যদি তোমরা শোনো, তো মানে তোমরা বিলিভ করতে কষ্ট হয়ে যাবে। এই সেই বাড়ি, এই বাড়ির মালিক এইখানেই ছিল। উনি আইসা আমার সাথে যেটা করছে। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছো সবাইকে? নতুন আরও একটি ব্লগে স্বাগতম। আর আজকের ব্লগটা দেখতে পাচ্ছ, পুরো হেলমেটের গেট আপ, মোটো ব্লগিংয়ের গেট আপটা নিয়ে আসছি। ভাইয়া তুমি কিভাবে গাড়ি চালাও, কিভাবে শিখতেছো, সেই একটা ব্লগ দেওয়ার জন্য। সো আজকের ব্লগটা কিন্তু সেটাই হতে যাচ্ছে। আর যারা নতুন বাইক শিখতে চাও তাদের জন্য কিন্তু আমার এই ব্লগটা অনেক বেশি কাজে লাগবে। তার সাথে যারা অনেক সিনিয়র বাইকার আছেন, যারা বাইক ভালো চালাতে পারেন, তাদেরও থেকেও আমার কিছু জানার আছে, শিখার আছে। যারা আমার ভুলগুলো দেখবেন, সে ভুল থেকে কিন্তু আমাকে নিচে কমেন্টে লিখে জানাবেন। সেইখান থেকে আমি শিখতে চাই অ্যান্ড জানতে চাই। তার সাথে যেটা হয়েছে কি, যে আমি একটা অ্যাক্সিডেন্ট করছিলাম, সেই অ্যাক্সিডেন্টটা নিয়ে অনেকেরই একটা কোশ্চেন ছিল যে আসলে কিভাবে, কোথায় অ্যাক্সিডেন্টটা ঘটছে, কেন ঘটছে। তো সেই বিষয়টা নিয়ে আমি বলবো। তার আগে একটা ব্লগে বলছিলাম যে কিভাবে গাড়ির অ্যাক্সিডেন্টটা হয়েছে সেটা আমি একটা ব্লগে আমি বলবো। কোন অ্যাক্সিডেন্টের ঘটনাটা তোমরা জানবা, সেটা জানার পর তোমরা প্রাউড ফিল করবা যে একটা অ্যাক্সিডেন্ট করলো কি প্রাউড ফিল করার মতো কোনো বিষয় আছে। সেই বিষয়টা আজকে তুলে ধরবো। অ্যান্ড জানার পর অবশ্যই আমি আবারও বলতেছি, প্রাউড ফিল করবা। ফুল ভিডিওটা জুড়ে থাকো। আর আমি যেখানে বাইক চালান শিখি, যদি তোমাদেরকে একটু দেখাই, দেখো সব ছেলেরা স্কুল ছুটি হয়েছে, কলেজ ছুটি হয়েছে, অ্যান্ড সব পুরো গ্রাউন্ডটাই তোমার বিজি। তারপর কিছুটা সময় আমি এখানে প্র্যাকটিস করব, তারপর চলে যাব সেই অ্যাক্সিডেন্টের জায়গায় যেখানে ওই ঘটনাটা ঘটছে। সেই ঘটনাটা তোমাদের কাছে শেয়ার করবো, অ্যান্ড আর বাইক রাইডিং বিষয়গুলো তোমাদের সাথে শেয়ার করবো। সো ফুল ভিডিও জুড়ে থাকো। যারা যারা জয়েন করছো সবাইটা লাইক দিয়ে দিও, নিউজ থাকলে সাবস্ক্রাইব করতে একদমই ভুলে যেও না। আর তার সাথে ব্লগিং, মোটো ব্লগিংয়ে ভালো কিছু করতে চাই, সেটার জন্য আপনাদের সাপোর্টটা খুবই দরকার, প্রয়োজন। আশা করি আপনারা সাপোর্ট দিয়ে আমাকে ইন্সপায়ার করবেন। তো চলো আমরা যাই। এই হচ্ছে বাইক আমার, আর এটা দিয়েই আজকে চালাবো অ্যান্ড সব কিছু তোমাদেরকে দেখাবো। তো গাইস, যেটা হয়েছে, প্রথমে গাড়িটা আমি স্টার্ট করে নিব, ঠিক আছে? এ হচ্ছে আমার গাড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি স্টার্ট করলাম। তো এখানে কিছু বেসিক জিনিস আমি তোমাদেরকে দেখাই। এই হচ্ছে গিয়ার, এটা পিছনে 4টা গিয়ার আছে। এই গাড়ির 4টা গিয়ারই পিছনে, ঠিক আছে? অ্যান্ড সামনে যদি দেই তাহলে নিউট্রাল চলে যাবে। এ হচ্ছে ক্লাচ, ঠিক আছে? অ্যান্ড ব্রেক। আসলে স্টার্টের সময় ব্রেকের কোনো কাজ নাই। যেটা হয় কি, যে তোমার ক্লাচ ধইরা গিয়ারটা দিতে হবে। আমি যদি গাড়িটা স্টার্ট করি, এখন নিউট্রালে আছে, এখন গাড়িটা যাবে না, ঠিক আছে? স্টার্ট হয়ে গেছে, গাড়িটা যাবে না। চাবিটা তখনই যাবে যখন আমি গিয়ারটা দিব। আর গিয়ার দেওয়ার আগে অবশ্যই ক্লাচটা চাইপা ধরে রাখতে হবে, দেন একটা গিয়ার ফালাবেন, দেন আস্তে আস্তে যখন গিয়ারটাকে ছাড়বেন, এই যে গাড়িটা আস্তে আস্তে যাইতেছে। যাই হোক, নতুন শিখতেছি, যে কারণে একটু প্রবলেম হচ্ছে না যে তা না, হচ্ছে আমার প্রবলেম। আর সেই প্রবলেমগুলোই কিন্তু আজকে তুলে ধরবো। আমি আসলে ফেক কোনো কিছু আপনাদের সামনে প্রেজেন্ট করতে চাচ্ছি না। আমি এই মাঠটাতেই প্র্যাকটিস করি, আইসা ঘুরি ঘাড়ি, ঠিক আছে? এই মাঠটাতেই করি। এই যে আমাকে এক ভাইয়া বলতেছে যে ভাইয়া আপনি স্টান্টটা উঠান নাই। দেখো আমি কত নুব যে আমি স্টান্টটা উঠাইতে ভুলে গেছি। তো এই হচ্ছে বিষয়, হ্যাঁ। আর সামনে হচ্ছে শীতলক্ষা। আমি যদি তোমাদেরকে একটু দেখাই, হ্যাঁ, শীতলক্ষা নদীর পাড় থেকে একটু ঘুরে আসি। ওই আজকে মাঠটা পুরো বিজি, স্কুল কলেজের ছেলেরা তো আজকে পুরো খেলতেছে। এই পরে যেতেছি। তো এই হচ্ছে আমাদের শীতলক্ষা। যদিও শীতলক্ষা আছে, পানি যা আছে সবই দূষিত। এই পানি একবার কেউ খাইলে ব্লক করে দিয়ে যাব। এই পানি খাইলে কি হবে? যারা দুর্নীতি করে তাদেরকে খাওয়ানো উচিত না? জেলে দিয়ে লাভ আছে? একটা টুকুস করে একটা ডুব, যেন না মরে, ঠিক আছে? উঠাই লাইতে হইব, ঠিক আছে? টুপ করে ডুব দিয়া উঠাইয়া 1 গ্লাস পানি, সকাল বিকাল রাতে 1 গ্লাস পানি খাওয়া লইব না? 1 ডুব কইরা। এই পানি খাওয়ালে কি আর দুর্নীতি করব? শেষ, দুর্নীতি শেষ। কিংস ব্লগ। এই হচ্ছে কুকুর। আসলে আমি কুকুরকে অনেক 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 ভালোবাসি। আমি কুকুর
কুকুর একটা সময় পালতাম আমি ছোটোবেলা কুকুর পালছি, এবং কুকুর নিয়ে আমার মানে বাসায় অনেক বকাঝোকা করতো আমাকে কুকুর। মানে আমি যখন স্কুলে পড়তাম, ক্লাস 3 বা 4-এ পড়তাম, তখন আমি একটা কুত্তা পালতাম। সেই কুত্তা মানে আমাকে এত পরিমাণ পেইন দিছে যে আমার টিচার পর্যন্ত আমার বাসায় কমপ্লেন করছে এই কুকুরের জন্য। মানে আমি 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 যদি স্কুলে যেতাম, সে আমার পিছু পিছে চলে যেত স্কুলে। তো চলো আমরা মাঠে যাই। আর যদিও আজকে মাঠটা পুরো বিজি, এখানে মেজারমেন্ট করতেছে, আজকে মনে হয় খুব খেলা আছে, কলেজের বা স্কুলের খেলা টেলা আছে, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। সবাই আমার জিজ্ঞাসা আমার ইউটিউব চ্যানেলের নাম কি। তো আজকে পুরো মাঠটাই কভার করলাম, আর এইখানে এসে প্র্যাকটিস করি। আমি আসলে একটু নার্ভাস আছি, আমার ভয় লাগতেছে। আমি ওইখানে প্র্যাকটিস করে বের হয়ে গেলাম, বের হয়ে এখন যাব যেই ঘটনাটা ঘটছিল সেই জায়গায় যেখানে আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল। অ্যান্ড কেন হয়েছে, কি কারণ, সেই বিষয়টাই আর কি তোমাদের সাথে আজকে শেয়ার করব। আমি এখন গলির রাস্তা দিয়ে যাইতাছি আর কি ওই জায়গাটা। অ্যান্ড ওইখানে এমন একটা ঘটনা ঘটছে, মানে তোমরা শুনলে জাস্ট অবাক হয়ে থাকবে। মানে এমন একটা সিচুয়েশন হয়েছে আমার সাথে ভাই, ট্রাস্ট মি। হ্যাঁ, এমন একটা বিষয় যে আমি হালায় মরে যেতেছি, বাট পাবলিকদের রিয়াকশন যদি তোমরা দেখো, হ্যাঁ মানে জাস্ট আমি তোমাদেরকে বললে তোমরা কইবে যে হাউ, এটা কেমনে সম্ভব, পসিবিলিটি নাই, কিভাবে ভাই এরকম হয় কিভাবে। বাট টু বি অনেস্ট এরকমটাই ঘটছে আমার সাথে। যে ঘটনাটা যদি তোমরা শোনো তো মানে তোমরা বিলিভ করতে কষ্ট হয়ে যাবে, বাট ইটস ট্রু যে আমি এইটাই হয়েছে আর এই ঘটনাটাই ঘটছে আমার সাথে, ঠিক আছে। তো আমি এখন চট করে যাব ওই জায়গায় যেখানে ঘটনাটা ঘটছিল। অ্যান্ড আমি মারাত্মকভাবে ব্যথা পাইছিলাম, আর আমাকে যে শিখাচ্ছিল সেও মারাত্মকভাবে ইনজুরি হয়েছে। হ্যাঁ, অ্যান্ড পুরো বিষয়টা আমরা এখন তোমাদের সাথে শেয়ার করবো। তো চট করে চলো আমরা আমাদের ওই লোকেশনটাতে যাই। ওকে, তো মাগরিবের আজান দিয়ে দিয়েছে, সন্ধ্যার টাইমে আমি এই রোডটা দিয়ে যাচ্ছিলাম, আরে যাকে নিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে তাকেই দেখতেছি এই জায়গায় আছে। তো বিষয়টা হয়েছে কি যে এই জায়গাটার মধ্যে আমার গাড়িটা অ্যাক্সিডেন্ট করছিল, ঠিক আছে। আমি তোমাদেরকে একটু দেখাই ঘটনাটা কি হয়েছিল। বিষয়টা হয়েছে যে আমি এই সাইড দিয়ে আসতেছিলাম, আমার সামনে এই সাইডে আরেকটা গাড়ি ছিল। তো এই জায়গার আমি তো নতুন ছিলাম তখন, এখানে বেশ কিছু কুত্তা থাকে। তো এই সাইড থেকে যখন একটা গাড়ি চাপ দেয় কুত্তাটাকে, আমি তো এখানে পুরো রাস্তা ফাঁকা ছিল, আমি টান দিয়ে আসতেছি, আসসালামু আলাইকুম, গাড়িটা টান দিয়ে আসতেছি, তো আমার সামনে একটা কুকুর এসে পড়ে যায়, ঠিক আছে। তা আমার পিছনে আমার একটা ছোট ভাই ছিল যে আমাকে ড্রাইভিং শেখাচ্ছিল, সে ছিল। তো এখানে কুকুর দেখে আমি সাথে সাথে গাড়ির যে স্পিড ছিল কোনোটা ব্রেকই আমি চাপ দিয়ে ধরি, অ্যান্ড কুকুরের গায়ে জাস্ট হালকা মনে হয় একটু টাচ লাগছে। মানে আমি এমন পরিমাণ এত জোরে চাপ দিছি ব্রেক যে কুকুর দেখার সাথে সাথে মানে আমার একদম ক্লোজ ছিল, কুকুরটা একদম ক্লোজ ছিল এই জায়গায়। অ্যান্ড এই কুকুরটা দেখার সাথে সাথে আমি ব্রেক যখন চাপ দিছি, এইসব গাড়িতে আসলে হার্ড ব্রেক, মানে রানিং গাড়িতে হার্ড ব্রেক যায় না, স্লিপ গাড়িটা এসে এখানে পড়ে। অ্যান্ড যেটা হয়, গাড়িটার নিচে আমি থাকি, এই গাড়িটার নিচে থাকি আমি, আমার পা দিয়ে ব্লাড পড়তেছিল এইখানটাতেই। আশেপাশে যখন অনেক মানুষ, এখন তো দোকানপাট বন্ধ, বিকাল টাইমে সব দোকান থাকে, তো সব মানুষ আসছে। আসার পর এই বাড়িটাতে যেই ঘটনা হয়েছে, সেই এই বাড়ির মালিক এইখানেই ছিল। উনি আইসা আমার সাথে যেটা করছে, আমাকে না উঠাইয়া আমাকে ইচ্ছা মতো ঝাড়তাছে, বকতাছে যে তুমি এটা কেন করছো, তুমি অ্যাক্সিডেন্ট কেন করলা, একটা কুকুর তুমি হিট করো মেরে দাও, কুকুরের জানের চাইতে তো তোমার জানটা ইম্পর্টেন্ট, তাই না? তুমি নিজে আগে বাঁচো, নিজের জানকে বাঁচাও। তুমি যেটা করছো, আরেকটা গাড়ি যদি আসতো তাহলে আমরা দুজন মারা যেতাম। এই জায়গায় যদি আরেকটা রানিং কোনো গাড়ি থাকতো আর কি। তো আঙ্কেলে আমাকে ইচ্ছা মতো ঝাইরা আমাকে গাড়ির থেকে বের করছে, নিচে থেকে টাইনা বের করে দেন। ওনার বাসা ছিল এটা, আমাকে বাসায় নিয়ে গেছে। আমি বলছি যে না, যাবো না আঙ্কেল, হ্যাঁ আমি যাবো না, আমাকে জোর করে নিয়ে গেছে। অ্যান্ড উনি আমাকে যে মেসেজটা দিল যে তোমার জানটা ইম্পর্টেন্ট। এখন আঙ্কেল উনি অনেক বড় একজন মানুষ, আমি তো ওনাকে এভাবে বলতে পারি না। এই যে এখানে আমার একটা, এই যে দেখছো এখানে স্ক্র্যাচ পড়ছে, এইখানে পড়ছে,
মানে খুব বাজে একটা অবস্থা হয়েছিল এই যে গাড়ির। তো আঙ্কেলকে আমি একটা কথা বলছিলাম যে আঙ্কেল, আমি যদি ব্যথা পাই, অ্যাক্সিডেন্ট করে আমার হাত পা কেটে গেছে, আমি চিকিৎসা করতে পারবো। যদি একটা কুকুরকে আমি হিট করি, সে যদি ব্যথা পায়, তার চিকিৎসা কে করবে? তো আঙ্কেলে আসলে এই কথাটা বলার পরে আর কোনো কথা বলে নাই, বাট আমাকে বকছে অনেক। বকে বলছে, দেখো বাবা, আসলে গাড়ি তো আসলে মানে ইমোশনাল বিষয় দিয়ে তো আসলে হয় না, যে তোমার পিছনে আরেকটা ছেলে ছিল, তার কথা তোমার চিন্তা করা দরকার ছিল। তো পুরো ব্যাপারটা আসলে এই ঘটনা ঘটছিল আমার সাথে। আর আমি তারপর আমি আমি আমার পায়ে অনেক, আমি তো আসলে প্যান্ট খুলতে পারতেছি না, এখানে অনেকটা ছিলে গেছে, এখানে ছিলছে, কাইটা গেছে। আমার ছোট ভাইটা পায়ে অনেক ফ্র্যাকচার হয়েছে। তো দিন শেষে আমি একটা মেসেজ দিতে চাই। সেই মেসেজটা হচ্ছে কি জানো, মানে প্রত্যেকটা মানুষের লাইফই ইম্পর্টেন্ট, প্রত্যেকটা মানুষের লাইফই গুরুত্বপূর্ণ, তার ফ্যামিলির জন্য, তার কাছের মানুষগুলোর জন্য। আসলে এগুলোও কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো আসলে আমার সাইড থেকে আমি ওদের কথা চিন্তা করছি, আমি আমার কথা চিন্তা করি নাই। আর আঙ্কেলের সাইড থেকেও আঙ্কেল রাইট, হ্যাঁ। আর এই হচ্ছে বিষয়টা। তোমাদের এই কথাটা কেমন লাগছে আমি জানি না, কেমন আমার আমার কথার সাথে সবাই অ্যাগ্রি হওয়া কিনা বা একমত হওয়া কিনা সেটাও আমি জানি না। বাট কি হলো না সেটা একটু কমেন্টে লিখে জানাইতে পারো। ভাই আমি এরকমই, ভাই আমি আসলে অনেস্টলি বলি, আমি এরকমই, আমি সবসময় এরকম। আমি কখনোই কাউকে হিট করতে চাই না। আমি চাই না যে আমি নিজে কষ্ট করব, আমি কুকুরটাকে হিট করতে চাই নাই। মানে আমি নিজে মরে যেতেছি, লিটারালি আমি মরে যেতাম। অ্যান্ড আমার যে অবস্থা হয়েছিল, এখানকার প্রত্যেকটা মানুষ দেখছে। এখন তো দোকানটা বন্ধ, এই চাচা ছিল অ্যান্ড আঙ্কেল তো ভাই আমার উপরে খুব রেগে গেছে। চলো যেতে যেতে কথা বলি। আঙ্কেল একটা সাইড থেকে আমার উপরে অনেক হ্যাপি হয়েছে যে না, ছেলেটা আসলে তার নিজের জান মানে চিন্তা করে না, একটা কুকুরের জানের কথা চিন্তা করছে, সেই সাইড থেকে ঠিক আছে। বাট উনি যখন চিন্তা করতেছে যে আরে তোমারও তো ফ্যামিলি আছে, তোমারও বাবা মা আছে, তোমার তো একটা রেসপন্সিবিলিটি আছে, তুমি যদি একটা কুকুরে বাঁচাইতে যা নিজে মরে যাও, তাহলে তো আর হবে না বাবা। তোমার তো এটা বুঝতে হবে, এটা তো মাথায় রাখতে হবে, তাই না? তো এই বিষয়গুলোই আর কি ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। এখান থেকে যদি কোনো মেসেজ, আমি বলবো না যে তোমরা আবার কুকুরকে বাঁচাইতে যে তোমাদের জীবন মানে বিপর্যয়ের মুখে ঢেলে দাও, আমি এটা বলবো না। বাট আমি এই মেসেজটা দিতে চাই তোমাদেরকে যে তোমরা যখন মানে তোমরা এমন কোনো কিছু করো না, কাউকে ক্ষতি করো না। মানে অ্যাটলিস্ট ভালো কিছু যদি না করতে পারো, মানে তোমার দ্বারা যেন কারো ক্ষতি না হয়, ক্ষতি যেন না হয়ে যায়, সেইটা যদি তুমি কনফার্ম করতে পারো, তাহলে লাইফে অ্যাটলিস্ট কতটুকু সাকসেস হবা সেটা জানি না, বাট ভালো মানুষ হিসেবে যে সাকসেস হবা, এটা তোমার আশেপাশের মানুষ, তোমার ফ্যামিলি তোমাকে বলবে যে হ্যাঁ তুমি একটা অনেস্ট ম্যান। অনেক কথা শেয়ার করলাম, ফার্স্ট ব্লগ, এইটা আমার মোটো ব্লগ। আমি জানি না আপনাদের কাছে কেমন লাগছে বা কতটা বেটার ফিল আপনাদেরকে দিতে পারছি এই ব্লগটা জুড়ে। ভুল ত্রুটি হতে পারে, ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ক্ষমা করবেন। আর ভালোবাসা দিতে একদমই ভুলে যাবেন না, কারণ আপনাদের ভালোবাসা নিয়ে আগাইতে চাই ভাই, অনেক দূর যাইতে চাই। আসলে মানে আমি তো বলি যে আপনাদের সাপোর্ট লাগবে, বাট দেন না, ইটস ওকে। বাট যদি আজকে ভালোবাসাটা যদি উজাড় করে দেন, তাহলে কিন্তু আমার এই যাত্রাটা আরো অনেক দীর্ঘস্থায়ী হবে অ্যান্ড আমার স্বপ্নটাও অনেক বড় আমি দেখতে পারবো। আর মানুষের জন্য কিছু করার ইচ্ছা আছে। আপনি একটা জিনিস চিন্তা করেন, যদি আমি একটা কুকুরের জন্য আমার জীবনকে বাজি লাগাইতে পারি, আমার ছোট ভাইয়ের জীবন বাজি লাগাইতে পারি, তাহলে আমি যদি মানে এই ফিল্ডে ভালো কিছু করতে পারি, তাহলে আমি মানুষের জন্য কি করতে পারবো। আসলে আমি শেয়ার করছি এই কারণে আর কি, যে সবার একটা জানার ইচ্ছা ছিল অ্যাক্সিডেন্টটা কিভাবে ঘটলো, কি হয়েছে না হয়েছে, সেই বিষয়টাই আর কি আমি জানাইলাম আর কি আপনাদেরকে। তো আপনারা অবশ্যই নিচে কমেন্টে লিখে জানাবেন অ্যান্ড কেমন লাগলো। এই যে আয় পড়ছে রে মামা, আয় পড়ছে। এ ভাই অটো গো ভাই, বিশ্বাস করেন এই অটোদের সিনই এরকম, হ্যাঁ অটোদের সিনই এরকম। তো আপনারা নিচে কমেন্টে লিখে জানাবেন অ্যান্ড ভালোবাসা দিবেন, শেয়ার করবেন ভাই যদি কোনো বিষয়টা ভালো লাগে। আজকের ব্লগের কোন ব্যাপারটা আপনাদের কাছে ভালো লাগছে সেটা লিখে জানায়েন। নিউ এসে থাকলে সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করতে ভুলে যাবেন না। তো আজকের ব্লগটা তাহলে এখানে শেষ করে দেই। ইনশাল্লাহ আপনাদের যদি রেসপন্স ভালো হয়, তাহলে আমি আগামীতেও ভালো ভালো ব্লগ আপনাদের জন্য নিয়ে আসবো মোটো ব্লগে। যেহেতু আপনারা মোটো ব্লগ চান, আমি মোটো ব্লগ করি, সেই ক্ষেত্রে তো আমাকে ডেলি ব্লগগুলাই দিতে হবে অ্যান্ড ডেলি ব্লগ আমি আপনাদেরকে দিব। সো কিপ সাপোর্ট ওয়ান্স অ্যাগেন,
কিংস ব্লগ ফ্যামিলি। আপনি ভালো থাকবেন, অন্যকে ভালো রাখার চেষ্টা করবেন। আপনি ভালো থাকলেই কিন্তু অন্য ভালো থাকবে, আপনি সুস্থ থাকলেই কিন্তু অন্য একটা মানুষ সুস্থ থাকবে, থাকার চেষ্টাটাও অ্যাটলিস্ট করবেন। সো অবশ্যই নিজের প্রতি নিজের যত্ন নেবেন, যত্নবান হবেন, ফ্যামিলির খেয়াল রাখবেন। বাই, টেক কেয়ার, টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, বাই বাই অ্যান্ড টেক কেয়ার, টাটা, লাইক গাইস।